हेलो स्टूडेंट्स, वेलकम टू माय बायोलॉजी क्लासेस। सो आज के हमारे टॉपिक होच्छे क्रॉस पॉलिनेशन और जेनोगैमी। पॉलिनेशन सम्पर्के हमरा आगे वीडियोते आलोचना करेछि। पॉलिनेशन माने होच्छे जेखाने पोलेन ट्रांसफार होबे एंथर थेके स्टिग्मार मध्ये। एबार जदि सेटा सेम प्लांटेड फ्लावारेर स्टिग्मार मध्ये हय ताहले सेटाके बला होच्छिलो सेल्फ पॉलिनेशन। एबं सेल्फ पॉलिनेशनकेओ आबार दुटो भागे भाग करा हय, जेटा ऑटोगैमी एंड गेटोगैमी। ई सम्पर्के आमरा आगेर वीडियोते डिसकस करे एसेछि। सो सेकेंड टाइप अफ पलिनेशन इज क्रस पलिनेशन। एंड क्रस पलिनेशन के आरो एक बला हे जेनोगैमी बला हे। एंड जेनोगैमी कि ट्रांसफार अफ पोलेन फ्रम एंथर टू स्टिग्मा अफ डिफरेंट फ्लावर अफ डिफरेंट प्लैंट अफ सेम स्पीसीज। तर मैंने ये हे एक ही गाचर मध्य ट्रांसफार घटवे ना, दुटो डिफरेंट डिफरेंट गाच है और से दुटो डिफरेंट गाचर मध्य जो पलिनेशन घटे तक से क्षेत्र में क्रस पलिनेशन और जेनोगैमी बोल। सो डायग्राम जो देखाई तेल ये एक नम्बर फर्स्ट प्लैंट, ये एक नम्बर गाच। सो ये फर्स्ट प्लैंट एंड फर्स्ट प्लैंट एंड ये सेकेंड प्लैंट। सो दुटोर क्षेत्र में देखाई फर्स्ट प्लैंटे दुटो फ्लावर देखा जस्ट डायग्राम। ये फुल फ्लावर जो विभिन्न पार्ट थे से स्ट्रक्चरगुलो देखाना है। सो ये हे फर्स्ट फ्लावर एंड ये सेकेंड फ्लावर एंड अगेन ये हेटर फर्स्ट फ्लावर। सो एक क्षेत्र में जो पलिनेशन घटे सो ये एंथार डेहिसेस कर गए, पोलन डेहिसेस कर गए अर्थात एंथार मैच्योर हो गए और पोलन से बड़िए आसते इखने सेम जिनिस पोलनगुलो बड़िए आसते। सो एक क्षेत्र में कि हे ना पोलनटा ट्रांसफार हो आसबे कोथाय सेकेंड जो प्लैंट देखा सेकेंड प्लैंटे इसे स्टिग्मार सेकेंड प्लैंटर जो फ्लावर आछे से फ्लावर स्टिग्मार ऊपर पड़े। सो ये जो घटे ये तक बी जेनोगैमी और यटाई क्रस पलिनेशन। सो क्रस पलिनेशन अंडारे जेनोगैमी मने रखते हैं जेनो एक्स एक्स मीन्स क्रस। सो एक्स थेके क्रस पलिनेशन एस क्रस पलिनेशन एंड जेनोगैमी हे जेखने डिफरेंट प्लैंटर फ्लावर मध्य पलिनेशन घटे। एक ही भाव ए रकम धरण जिनिस देखाते परिजेखने जो एंथारगलो आसते प्लैंटर जो एंथारगलो आसते ये प्लैंटर एंथर पोलेनगुलो प्लैंटर पोलेनगुलो एसे स्टिग्माते एसे सेकेंड फर्स्ट प्लैंटर स्टिग्माते एसे पड़ल। सो बोथ केस आर अंडर जेनोगैमी और क्रस पलिनेशन। अच्छा एबारे एखाने एक खूब इम्पर्टेंट टर्मेर क्षेत्र डेफिनेशनर क्षेत्र एक खूब इम्पर्टेंट वार्ड आमरा दिएछि सेटा होच्छे सेम स्पीसीज। अर्थात जो डिफरेंट प्लैंट है से डिफरेंट प्लैंट जान सेम स्पीसीसर है मैंने एक ही प्रजातर अंतर्गत दुटो आलदा आलदा उद्भिद होते हैं। अर्थात एक ही प्रजातर अंतर्गत दुटो आलदा आलदा उद्भिद मैंने जो ये मैंगो ट्री देखाई अर्थात प्रथम प्लैंट जो देखा ये जो मैंगो ट्री है सेकेंड प्लैंट किन्तु मैंगो ट्री है मैंने ए रकम धरण है ना जे ये मैंगो प्लैंट एंड ये हो गो जे फाइकस बेंगालेंसिस मैं बट गाच। सो एक आम गाच और एक बट गाच ए रकम धरण किन्तु है ना मैंने आम गाचर पोलन ग्रेन एसे बट गाचर स्टिग्मार बट गाचर फुलर स्टिग्मार मध्य एस पड़े ए रकम किन्तु है ना। सो ये जो है ये क्योंकि क्रस पलिनेशन ना क्रस पलिनेशन मीन्स हमने सीम्पलि जस्ट हे गाचर पोलन ग्रेनटा गाचर अन्य गाचर फ्लावर स्टिग्मार मध्य एस पड़े से क्रस पलिनेशन। अच्छा जदि एबार पड़े अर्थात आम गाचर पोलन ग्रेन जो आम गाचर स्टिग्मार मध्य पड़े तो क्यों है किचुई घटवे ना क्योंकि ये फर्टिलाइजेशन है ना तर कारण जो आम गाचर स्टिग्मा से आम गाचर फ्ला पोलन ग्रेन आता हे रिजेक्ट कर देवे। क्या रिजेक्ट कर तर कारण हे क्लास इलेवेन पढ़े आर्नेस्ट मेयर जो बायोलॉजिकल स्पीसीज कन्सेप्ट जो रही है से बायोलॉजिकल स्पीसीज कन्सेप्ट अकॉर्डिंग टू बायोलॉजिकल स्पीसीज कन्सेप्ट स्पीसीज काके बोली स्पीसीज हे ग्रुप अफ इंडिविजुअल्स दैट इंटरब्रीड्स एंड रिप्रोडक्टिवलि आइसोलेटेड फ्रम अदर सच ग्रुप। तर माने होच्छे जे स्पीसीज बा प्रजाति होलो किछु जीवेर समष्टि जारा निजेदेर मध्ये शुधुमात्र जनने सक्षम होबे एबं अन्य कोनो अन्य धरनेर जीव थेके जनने विच्छिन्न थाकबे बा जनने बिरत थाकबे।
এটা হচ্ছে প্রজাতি। উল্টোভাবে তার মানে আমরা এরকম ভাবেও বলতে পারি যে রিপ্রোডাকশন শুধু একই প্রজাতির অন্তর্গত জীবের মধ্যে ঘটবে, অন্য প্রজাতির জীবের মধ্যে জীবের অন্তর্গত অন্য প্রজাতির অন্তর্গত জীবেদের মধ্যে রিপ্রোডাকশন ঘটবে না। তার মানে এখানে ম্যাঙ্গো এরা হচ্ছে সেম স্পিসিস, সো অবশ্যই ম্যাঙ্গো গাছের বা আম গাছের হচ্ছে পোলেন গ্রেন যখন বট গাছে গিয়ে পড়ছে বা জাম গাছে গিয়ে পড়ছে বা অন্য যে কোনো আমরুল গাছে গিয়ে পড়ছে, সো এইগুলো হয়ে যাচ্ছে ডিফারেন্ট স্পিসিস হয়ে যাচ্ছে। পড়লে পড়তে পারে বাট সেখানে কিন্তু ফার্টিলাইজেশন ঘটবে না ন্যাচারালি। এবার যদি আর্টিফিশিয়ালি আমি করি সেটা আলাদা ব্যাপার, আর্টিফিশিয়ালি আমরা সেখানে হাইব্রিডাইজেশন ঘটালে ঘটাতে পারি বাট ন্যাচারালি কিন্তু ঘটবে না। সো সেই জন্য এই জিনিসটা, এই কথাটা অর্থাৎ ডেফিনেশন যখন আমরা লিখব তখন কিন্তু এই কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে যে সেম স্পিসিসের হতে হবে, তবেই কিন্তু ক্রস পলিনেশন আমরা বলছি সেখানে। অর্থাৎ তার মানে ট্রান্সফার অফ পোলেন ফ্রম অ্যান্থার টু স্টিগমা অফ ডিফারেন্ট ফ্লাওয়ার অফ ডিফারেন্ট প্ল্যান্ট অফ সেম স্পিসিস, সেম স্পিসিস কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে। মানে একই প্রজাতির অন্তর্গত দুটি ভিন্ন উদ্ভিদের ভিন্ন ফুলের মধ্যে যে পলিনেশনটা ঘটছে সেটাই হচ্ছে ক্রস পলিনেশন, বা সেটাকেই বলছি আমি জেনোগ্যামি বলছি। ওকে, সো এটা গেল জেনোগ্যামির ক্ষেত্রে। আচ্ছা, এবার জেনোগ্যামির ক্ষেত্রে কি হচ্ছে না, যখনই যখন দুটো ভিন্ন উদ্ভিদের মধ্যে যখন হচ্ছে তাহলে অবশ্যই এখানে তো আর এ নিজে নিজে, যেহেতু নন মোটাইল পোলেন গ্রেন, যেহেতু নন মোটাইল, নন মোটাইল পোলেন গ্রেন নিজে নিজে তো এসে অন্য কোনো ফ্লাওয়ারের মধ্যে পড়তে পারে না, তো এক্ষেত্রে একইভাবে পলিনেটিং এজেন্ট কিন্তু প্রয়োজন। সো পলিনেটিং এজেন্ট আর রিকোয়ার্ড, অর্থাৎ ক্রস পলিনেশন হতে গেলে অবশ্যই পলিনেটিং এজেন্ট কিন্তু দরকার। পলিনেটিং এজেন্টের উইদাউট এনি পলিনেটিং এজেন্ট এখানে কিন্তু ক্রস পলিনেশন কোনোভাবেই কিন্তু পসিবল হচ্ছে না। সো পলিনেটিং এজেন্ট এখানে কিন্তু দরকার, অবশ্যই দরকার। আচ্ছা, নেক্সট নেক্সট যে ক্যারেক্টারিস্টিক্স হবে জেনোগ্যামি বা ক্রস পলিনেশন, এখানে কি যেহেতু দুটো ভিন্ন ভিন্ন উদ্ভিদের মধ্যে ঘটছে, একই প্রজাতির অন্তর্গত ভিন্ন ভিন্ন উদ্ভিদ, তাহলে সেক্ষেত্রে এদের জেনেটিক কম্বিনেশন কিন্তু আলাদা ধরনের হবে। এবং জেনেটিক কম্বিনেশন আলাদা ধরনের হওয়ার জন্য দুটো জেনেটিক কম্বিনেশন, দুটো প্ল্যান্টের জেনেটিক কম্বিনেশনের মিক্সচার ঘটছে, মিন্স রিকম্বিনেশন ঘটবে এখানে, এবং সেই জন্য নিউ টাইপ অফ জেনেটিক রিকম্বিনেশন বা জেনেটিক ভ্যারিয়েশন আমরা পাবো। এখানে হচ্ছে নিউ বা জেনেটিক ভ্যারিয়েশন প্রেজেন্ট, এখানে জেনেটিক ভ্যারিয়েশনটা প্রেজেন্ট থাকবে যেটা সেলফ পলিনেশন আমরা পাচ্ছিলাম না। সো জেনেটিক ভ্যারিয়েশন এখানে প্রেজেন্ট থাকছে, এবং জেনেটিক ভ্যারিয়েশন প্রেজেন্ট থাকা মানে এদের অ্যাডাপ্টেশন কিন্তু, অ্যাডাপ্টেশনের অ্যাবিলিটি বেশি হবে এবং এরা উন্নত, অর্থাৎ ক্রস পলিনেশন ইন কম্পেয়ার টু সেলফ পলিনেশন, ক্রস পলিনেশন কিন্তু অনেক বেশি অ্যাডভান্স টাইপ হচ্ছে। সো এদের অ্যাডাপ্টেশন পাওয়ার বেশি হওয়ার জন্য যেটা ফেভারেবল বা আনফেভারেবল কন্ডিশন যেটাই হোক না কেন সেখানে কিন্তু এরা খুব সহজেই মানিয়ে নিতে পারবে। সো এটা গেল ক্রস পলিনেশনের ক্ষেত্রে। আচ্ছা, এখানে তাহলে ক্রস পলিনেশন, জেনোগ্যামি, অটোগ্যামি এবং হচ্ছে যে গেটেনোগ্যামি আছে সেটা আমরা আরেকবার তাহলে রিপিট করে দিই। সো এখানে অটোগ্যামি বলতে এই সিম্পল জিনিস, সেম ফ্লাওয়ার, সেম ফ্লাওয়ারের মধ্যে, এখানে হচ্ছে সেম ফ্লাওয়ারের পোলেন গ্রেন সেম ফ্লাওয়ারের স্টিগমার মধ্যে পড়লো, এটা কি হলো, এটা অটোগ্যামি। এই ফ্লাওয়ারের পোলেন গ্রেন সেম প্ল্যান্টের, একটা ফ্লাওয়ারের পোলেন গ্রেন অপর ফ্লাওয়ারের স্টিগমার মধ্যে এসে পড়লো, এটা কি হয়ে গেল, গেটেনোগ্যামি। অ্যান্ড একইভাবে দুটো ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান্ট একই স্পিসিসের আন্ডারে, যেটা আমরা এখানে দেখাচ্ছি এই ফ্লাওয়ারের পোলেন গ্রেনটা এই ফ্লাওয়ারের এসে স্টিগমার মধ্যে পড়লো, এটা হয়ে গেল জেনোগ্যামি। ওকে, সো এখানে আমরা যেটা দেখতে পেলাম যে অটোগ্যামির ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পলিনেটিং এজেন্ট দরকার নেই, আর বাকি দুটো কেস অর্থাৎ গেটেনোগ্যামি এবং যেটা জেনোগ্যামি আছে এদের ক্ষেত্রে কিন্তু পলিনেটিং এজেন্ট কিন্তু দরকার। এখান থেকে, এই টার্মটা থেকে বা এই স্টেটমেন্ট থেকে আমরা একটা জিনিস বলতে পারি, যেটা গেটেনোগ্যামি আছে এই গেটেনোগ্যামির ক্ষেত্রে একটা স্টেটমেন্ট ইউজ করা হয় যেটা হচ্ছে যে গেটেনোগ্যামি ইজ, গেটেনো গ্যামি ইজ ফাংশনালি, ফাংশনালি জেনোগ্যামি অ্যান্ড জেনেটিক্যালি অটোগ্যামি, জেনেটিক্যালি অটোগ্যামি। তো এই টার্মটার মানে কি দাঁড়াচ্ছে, অর্থাৎ গেটেনোগ্যামি ফাংশনালি জেনোগ্যামি, তার মানে গেটেনোগ্যামি হলো কার্যগতভাবে
জেনোগ্যামি বাট জেনেটিক্যালি ইট ইজ অটোগ্যামি, কিন্তু জিনগতভাবে এটা হচ্ছে অটোগ্যামি। আচ্ছা এইটার মানে কি, তার কারণ হচ্ছে প্রথমে আমরা ফাংশনালি বলি। সো গেটেনোগ্যামির ক্ষেত্রে, জেনোগ্যামির ক্ষেত্রে আমরা জানি যে জেনোগ্যামির ক্ষেত্রে পলিনেটিং এজেন্ট অবশ্যই দরকার হবেই, না হলে হবে না, তার কারণ দুটো ডিফারেন্ট প্ল্যান্টের মধ্যে এখানে পলিনেশন ঘটছে। সো পলিনেটিং এজেন্ট অবশ্যই দরকার। একইভাবে গেটেনোগ্যামির ক্ষেত্রে প্ল্যান্ট সেম বাট ফ্লাওয়ার ডিফারেন্ট, সো ডিফারেন্ট ফ্লাওয়ারের পোলেন গ্রেন যখন সেম প্ল্যান্টের অন্য কোনো ফ্লাওয়ারের স্টিকার মধ্যে পড়ছে, সেখানেও কিন্তু পলিনেটিং এজেন্ট দরকার হচ্ছে। সো যেহেতু গেটেনোগ্যামিতে জেনোগ্যামির মতো পলিনেটিং এজেন্ট দরকার পড়ছে, সেই জন্য গেটেনোগ্যামিকে আমরা বলছি ফাংশনালি জেনোগ্যামি। অর্থাৎ জেনোগ্যামির মতো এখানেও পলিনেটিং এজেন্ট দরকার, অটোগ্যামিতে কিন্তু পলিনেটিং এজেন্ট দরকার নাই। দু নম্বর টার্মটা কি, না ইট ইজ জেনেটিক্যালি অটোগ্যামি, কিন্তু জিনগতভাবে এটা আবার অটোগ্যামি। জিনগতভাবে অটোগ্যামি মানে কেন, না তার কারণ হচ্ছে অটোগ্যামির ক্ষেত্রে যেহেতু সেম ফ্লাওয়ারের মধ্যে পলিনেশন ঘটছিল, সেই জন্য সেখানে কিন্তু কোনো প্রকার জিনগত ভ্যারিয়েশন বা ভেদ বা প্রকরণ আসছিল না। একইভাবে যেটা গেটেনোগ্যামি, সেখানে দুটো ডিফারেন্ট ফ্লাওয়ার হলেও প্ল্যান্টটা কিন্তু সেম, এবং একই প্ল্যান্টের জেনেটিক কনস্টিটিউশন, সমস্ত ফ্লাওয়ারের জেনেটিক কনস্টিটিউশন সেম হবে, সেই জন্য গেটেনোগ্যামিতেও কিন্তু জেনেটিক ভ্যারিয়েশন অ্যাবসেন্ট থাকছে, লাইক অটোগ্যামি। বাট জেনোগ্যামিতে কিন্তু জেনেটিক ভ্যারিয়েশন প্রেজেন্ট থাকছে, তার কারণ সেখানে দুটো ডিফারেন্ট প্ল্যান্টের মধ্যে হচ্ছিল এবং ডিফারেন্ট প্ল্যান্টের ডিফারেন্ট জেনেটিক কনস্টিটিউশন থাকবে, সেই জন্য জেনোগ্যামিতে জেনেটিক ভ্যারিয়েশন থাকে, অটোগ্যামিতে জেনেটিক ভ্যারিয়েশন থাকে না। সো গেটেনোগ্যামি সেই জন্য জিনগতভাবে অটোগ্যামির মতো বাট কার্যগতভাবে জেনোগ্যামির মতো, কেননা এটা জেনোগ্যামির মতোই পলিনেটিং এজেন্ট রিকোয়ার করছে। ওকে, সো এটা গেল গেটেনোগ্যামির ক্ষেত্রে, এটা খুব ইম্পর্টেন্ট একটা স্টেটমেন্ট, এটা মনে রাখতে হবে। আচ্ছা নেক্সট হচ্ছে, এখানে আরেকটা আমরা পড়বো, আরেকটা টাইপ অফ পলিনেশন, সেটাকে বলা হচ্ছে অ্যালোগ্যামি। হোয়াট ইজ অ্যালোগ্যামি, অ্যালোগ্যামি কথাটার মানে হচ্ছে ট্রান্সফার অফ পোলেন গ্রেন, ট্রান্সফার অফ পোলেন গ্রেন ফ্রম অ্যান্থার, ফ্রম অ্যান্থার টু স্টিগমা অফ ডিফারেন্ট ফ্লাওয়ার। অর্থাৎ অ্যালোগামের যদি আমরা সিম্পল যদি ডেফিনেশন বলি, তাহলে সেক্ষেত্রে সিম্পল ডেফিনেশনে কী আসছে, এটা না ট্রান্সফার অফ পোলেন গ্রেন ফ্রম অ্যান্থার টু স্টিগমা অফ ডিফারেন্ট ফ্লাওয়ার, অর্থাৎ আলাদা ধরনের উদ্ভিদের দুটো ভিন্ন ফুলের একটা পোলেন গ্রেন অপর ফুলের স্টিগমার মধ্যে পতিত হলে সেখানে আমরা অ্যালোগ্যামি বলতে পারি। এখানে এবার দুটো জিনিস আসছে, যদি ডিফারেন্ট ফ্লাওয়ার হয় তাহলে ডিফারেন্ট ফ্লাওয়ার, এখানে দুটো কেস আমরা পেতে পারি, ডিফারেন্ট ফ্লাওয়ার অফ সেম প্ল্যান্ট এই একটা কেস পেতে পারি, অর্থাৎ একই গাছের দুটো ভিন্ন ফুল হতে পারে, অর ডিফারেন্ট ফ্লাওয়ার অফ ডিফারেন্ট প্ল্যান্ট। সো দুটো, এখানে দুটো আমরা কেস পেতে পারি। সো অ্যালোগ্যামির সিম্পল ডেফিনেশন হচ্ছে যে যখন দুটো ভিন্ন ফুলের মধ্যে পলিনেশন ঘটছে তখনই সেটাকে আমরা অ্যালোগ্যামি বলছি। এবার সেই দুটো ভিন্ন ফুল হতে পারে সেটা সেম প্ল্যান্টের হতে পারে, একই গাছের দুটো ভিন্ন ফুল হতে পারে, আর দুটো আলাদা আলাদা গাছের দুটো ভিন্ন ফুল হতে পারে। সো এক্ষেত্রে যদি সেম প্ল্যান্টের হয়, তার মানে সেম প্ল্যান্টের যদি দুটো ভিন্ন ফুল হয় তাহলে সেটাকে আমরা অলরেডি আগেই পড়ে এসেছি যে সেটাকে আমরা বলি গেটেনোগ্যামি, অ্যান্ড যদি ডিফারেন্ট প্ল্যান্টের হয় তাহলে সেটাকে আমরা পড়ে এসেছি জেনোগ্যামি। তার মানে অ্যালোগ্যামির ক্ষেত্রে অ্যালোগ্যামি দুটোই অ্যালোগ্যামির মধ্যে ইনক্লুড হচ্ছে, অর্থাৎ গেটেনোগ্যামি অ্যান্ড জেনোগ্যামি বোথ আর ইনক্লুডেড ইন অ্যালোগ্যামি। সো অ্যালোগ্যামি মানে সিম্পলি ডিফারেন্ট ফ্লাওয়ারের মধ্যে পলিনেশন ঘটলে সেটাকে বলবো আমরা অ্যালোগ্যামি, অ্যান্ড ডিফারেন্ট ফ্লাওয়ারটা যদি সেম প্ল্যান্টের হয় তাহলে সেটা গেটেনোগ্যামি, ডিফারেন্ট ফ্লাওয়ারটা যদি ডিফারেন্ট প্ল্যান্টের হয় তাহলে সেটা হচ্ছে জেনোগ্যামি। তার মানে অ্যালোগ্যামি ইনক্লুডস বোথ গেটেনোগ্যামি অ্যান্ড জেনোগ্যামি।